আমার বাড়ির থেকে শুরু করে যখন থেকে টাকা দিবেন তখন থেকে শুরু করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানো আপনার হাতে পর্যন্ত দায়িত্ব আমার। কাঁঠালের পাতা প্রিয় এবং কাঁঠালের পাতা কয়েকটা রোগের কাজ করে ভাই। আচ্ছা, একটা ঔষধ জাতীয় জিনিস এটা। আপনি 10টা প্যারাসিটামল খাওয়া যায় কাজ হবে, মানে 10টা ভিটামিন খাওয়া যায় কাজ হবে। আপনি সকাল করে একবার করে কাঁঠালের পাতা দেবেন সকাল করে, তার কাজ করবে একটা। এই যে কষ্ট আছে না ভাই, কষ্টই হচ্ছে আপনার ঔষধ। ঠিক আছে, ওটা পেটে গিয়ে যাওয়া মাত্র আল্লাহর রহমতে কাজ হবে। পাতলা পায়খানা করে না ছাগল, সকাল করে ভুসি খাওয়ায় খালি পেটে, আপনি প্রত্যেকদিন 1 মুঠ করে পাতা দিয়ে 10টার দিকে ভুসি দিবেন, আর পাতলা পায়খানা করবে না। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। দর্শক, জাকির ভাইয়ের খামারের ছাগলগুলো দেখব, আপনাদের দেখাবো, সেই সাথে কীরকম দরদামে বিক্রি করছেন, কোন মানের কোন জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। খামার উপযোগী সব ছাগল, সবগুলো তো আজকে বিক্রি হবে? হ্যাঁ, সবগুলো বিক্রি হবে। বাংলাদেশে তো ক্রমেই শিক্ষিত এবং উদ্যোক্তার সংখ্যা বাড়ছে, কিন্তু ক্রমে অবশ্যই বাড়বে। এবং আমি যেটা মনে করি যে এই যে কৃষি বিপ্লব ঘটছে, এটা আসলে এই যে আমরা প্রতিনিয়ত যে কাজ করে যাচ্ছি, যারা ইউটিউবার আছে এবং কৃষি ক্ষেত্রে যারা কৃষি অফিসার আছে, তারাও কিন্তু এর সাথে শ্রম দিচ্ছে। অর্থাৎ কৃষিতে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ করার একটা চেষ্টা চলছে আর কি। যদিও তো সেই ক্ষেত্রে আমি যদি একটু জানতে চাই, বিশেষ করে যারা ছাগল পালন করতে যাচ্ছে, তারা কোন বিষয়গুলো আসলে জানার গুরুত্ব আপনার মনে হয়? অনেক সুন্দর একটা প্রশ্ন করছেন। এই বিষয়গুলো জানার প্রথম 3টা কারণ থাকতে হবে ভাই। একটা হচ্ছে আপনার সঠিক পরিচর্যা করতে হবে, দ্বিতীয়ত মনে করেন যে নিজের শ্রম দিতে হবে। আর আপনি যদি নিয়ে যায় ওই ফার্মারের আশাতে রেখে দেন, তাহলে কিন্তু সম্ভব না ভাই। কোন ছাগলকে কখন কোন জিনিস দিতে হবে, সঠিক নিয়মে যত্ন করতে হবে ভাই। ট্রিটমেন্ট দিতে হবে। ছাগল নিয়ে গেলেন, আমার এর থেকে নিয়ে চলে গেলেন, ওই নিয়ে যায় আপনি চড়াই বাঁধে রাখলেন, আমরা কিন্তু বিলকে বলি চড়া, ওই নিয়ে যায় বাঁধে রাখলেন পানির ভিতর, খাইলো না, ছাগল শুকিয়ে হাড্ডি হয়ে গেল, তাহলে কিন্তু সম্ভব না। খাদ্য ব্যবস্থাপনা সঠিক থাকতে হবে, সঠিক এবং জাত নির্বাচন একটা গুরুত্বপূর্ণ। আর আমার ছাগল যেগুলো ছাগল দেখতেছেন ভাই, এগুলো ছাগল আপনার শরীরে যত্ন না করলে আমার ছাগলের করতে হবে ভাই, তাহলে এখান থেকে উন্নত করা সম্ভব, না হলে সম্ভব না। আর এটা যাই পারবে না তার নেওয়ার দরকার নাই ভাই। ঠিক আছে, পিপিআর রোগটা সবচেয়ে মারাত্মক রোগ। এগুলার থেকে বিরত রাখতে হলে সঠিক নিয়মের ভ্যাকসিন দিতে হবে, পিপিআর করাতে হবে, খোরা রোগ করাতে হবে, এছাড়া মনে করেন আপনি কৃমিনাশক করাতে হবে। কৃমি হওয়ার পরে অনেক সময় কিন্তু চামড়ার নিচে কৃমি হয়, অনেকজন বোঝে না, চামড়ার নিচে কৃমি হয়, ওগুলা কৃমির থেকে মনে করেন আস্তে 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 স্কিন নষ্ট হয়ে যায়, মানে আপনার ওই চামড়া টামড়া সবকিছু নষ্ট হয়ে যায়। ওই যে একজন ভাই চলে গেছে প্রবাসে, ছাগল নিয়ে যায় বাড়ি, ওয়াইফ দিয়ে পালায়, ও তো কিছু বোঝে না, ও কি মানে ওই ওর নিজেরই পরে যত্ন করবে না ছাগলের যত্ন করবে। আর একটা জিনিস, আপনি ছাগল কিনলে 1 লক্ষ টাকার, যদি ঘর করেন আপনি 5 লক্ষ টাকা দেয়, তাহলে কিন্তু সম্ভব না ভাই। অবশ্যই অবশ্যই আপনি কি 1 লাখ টাকার ছাগল নিছেন, একবার টিন নিয়ে এসে একটা ছাপড়া করে রাখেন। আর এগুলো ছাগল কিন্তু সদরত আমার শেড তো দেখছেন, আমি কিন্তু একদম সাধারণ ভাবে ছাগল রাখি। আর এই ছাগলগুলা রোধ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি ভাই। আল্লাহ না করুক যত বড় অসুখে হোক, মানে বাইরে কোনো ডাক্তার দেখাতে হয় না ভাই। আমি কিন্তু নিজেই একটা ডাক্তার ভাই, খুব অভিজ্ঞতা কিন্তু ভাই। আমার খামারে কিন্তু ছাগল অনেক, একটা ছাগলের দেন তো সর্দি 1 লাখে যদি বাই করতে পারি, অসুস্থ নাই, সবই সুস্থ এবং যথেষ্ট পানি লাখে দেখাতে পারেন ভাই, ছাগল আমি এমনি দিয়ে দেবো। কারণ এই যে সঠিক যত্নে সঠিক নিয়মে ট্রিটমেন্ট করার কারণে ভাই। জাকির ভাই, যে ভাই, হ্যাঁ, এটা কোন জাতের ছাগল ভাই? এটা হচ্ছে একটা ছুরি, খালি করে লাফালাফি, জাতের নাম শিরোহী। আচ্ছা, এটা হচ্ছে শিরোহী জাতের ছাগল। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এখন এটা? ভাই এটা 5 মাস 5.5 মাস বয়স হবে। 5 থেকে 5.5 মাস বয়স, এখন তো দাঁতে নেই। না এগুলো দাঁতে নেই ভাই, এগুলো দাঁত লেগে আর বড় হবে, এগুলো অবশ্যই দাঁতে নেই। অনেক বড় হবে, তাই না? অনেক বড় হবে। দাঁতে কয় মাস সময় লাগবে? আর এগুলো একবার বাচ্চা দিবে, তারপরে দাঁতবে ভাই। বাচ্চা দেওয়ার পরে দাঁতবে? বাচ্চা দেওয়ার পরে দাঁত। এমনকি কনসেপ্টের বয়স, এখন কনসেপ্টের বয়স বলতে আপনি মোটামুটি মাস 2-3 সময় লাগবে প্রেগন্যান্ট আসতে, হিট আসতে। হাইট আছে, যথেষ্ট হাইট আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, বডিটা অনেক সুন্দর, আর এই প্রিন্টেড কালারটা অনেক সুন্দর। দর্শক আপনারা দেখছেন কালারটা কিন্তু খুবই সুন্দর। সেই ক্ষেত্রে এখনো দাঁতে নেই, 2-2.5 মাস সময় লাগবে দাঁততে। গোটাটাই কিন্তু প্রিন্টের মাল, দুই পাশে একই। আর শিরোহী মাল মানে প্রিন্টেড, এটা সবাই জানে। আর অনলাইনের যুগ, এখন কোনো কিছু ঢাকা থাকবে না ভাই। তবে চোকা খুবই সুন্দর, এই যে মুখটা হবে সাদা, একটু চোকা সাইজ হবে, এই যে কানের দাঁত দেওয়া হবে ফোটাফুটি, জি প্রিন্টের মতো, প্রিন্টেড। জি, এগুলো যারা চেনে তারা অবশ্যই বলবে যে না এটা শিরোহী ছাগল। তো সেক্ষেত্রে দামটা যদি একটু
ভাই এটা দাম ভাই যেহেতু অনেকদিন পরে আপনার চ্যানেলে আবার আসলাম, শিরোহী ছাগলের দাম সবাই সবাই জানে, মানে 35-40-এর নিচে কোনো বাচ্চা পাওয়া যায় না। এটা ভাই 25,000 টাকা দাম। 25,000 টাকা মাত্র 25,000। পাঠির বাচ্চা প্রথমবার হিট আসবে, পাটা দিয়ে দিলে আল্লাহর রহমতে কাজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। দামটা কি ফিক্সড নাকি সুযোগ? না, আমার ধরেন আসলে প্রত্যেকটা মালে দাম করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা মালে সুযোগ থাকবে। সেক্ষেত্রে কেয়ারিং খরচটাও মানে যেহেতু দামটা একটু সুযোগ থাকছে দামাদামি করার, আর কেয়ারিং খরচটাও সেই ক্ষেত্রে। আচ্ছা, কেয়ারিং খরচাটা এটা একটা ভালো প্রশ্ন করছেন ভাই। প্রথম শুরুতেই কেয়ারিং খরচা কিন্তু আমি কোনো মালে দিই না ভাই। আচ্ছা, কেয়ারিং খরচা, বিকাশ খরচা কোনো কিছু আমি দিই না। আচ্ছা, আমার মালের দাম বলে মানে যে কয়টা খরচা হবে ওটা মানে ক্রেতার নিতে হবে। কিন্তু এটা যখন আপনি প্রশ্ন করলেন আজকে, যেহেতু অনেকদিন পর আপনার চ্যানেলে আসলাম, আমি দিলাম। ঠিক আছে, কেয়ারিং খরচা, বিকাশ খরচা সম্পূর্ণটা আমার ভিতর নিলাম আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মালে, ঠিক আছে, প্রত্যেকটা মালে, হ্যাঁ প্রত্যেকটা মালে একটা অফার। জি আলহামদুলিল্লাহ। দর্শক, কেয়ারিং খরচ এবং আপনার বিকাশ খরচ যেটা, সেটা ভাইয়ের মধ্যে নিয়ে নিছে। পাঠানোর যে ব্যাপারটা, সেক্ষেত্রে বিকাশে যে টাকাটা আগে পেড করতে হচ্ছে, আসে নিলে পারে সবচেয়ে ভালো। জি, যদি আসে নিতে না পারে তাহলে সেই ক্ষেত্রে আপনি ব্যাংকে অথবা বিকাশে অথবা নগদ আছে, আমাকে টাকা পেমেন্ট করে দিতে হবে। আমি 64 জেলাতে আল্লাহর রহমতে ছাগল পাঠাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বাসের মাধ্যমে। আমার বাড়ির থেকে শুরু করে যখন থেকে টাকা দিবেন তখন থেকে শুরু করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানো, আপনার হাতে পর্যন্ত দায়িত্ব আমার আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এর ভিতর আল্লাহ না করে কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়, কোনো সমস্যা হয়, মাল পাল্টায় যায়, সে দায়িত্ব আমার আলহামদুলিল্লাহ, আমি দেখবো। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ইচ্ছা করেন যে আমি ছাগলটা নিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে নিতে পারবেন। আর যদি এখানে আসেন সবচেয়ে ভালো হয়, এসে একটু দেখে শুনে নিলে আর একটু ভালো হয়। জাকির ভাই, পরবর্তী ছাগলটা দর্শককে দেখে। জি ইনশাআল্লাহ। জাকির ভাই, জি ভাই, এটা কোন জাতের ছাগল? ভাই ওইটা বরাবর যেটা বললাম, এটা একটা ছুরি খালি করে ছোটাছুটি, জাতের নাম শিরোহী। জাতের নাম শিরোহী, শুধু করে ছোটাছুটি। আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই লাফালাফি করে ভাই, খামারের ভিতর থাকে, বাইরে হয় না, এইজন্য মানে মানুষ দেখলে একটু লজ্জা শরম পায়। আচ্ছা আচ্ছা। তো বয়স কেমন এখন এটা? এটা ভাই একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগন্যান্ট হয়েছে, মাত্র দাঁতে হচ্ছে 4টা। 4 দাঁত? জি হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন 4 দাঁত বয়স, 4 দাঁত প্রেগন্যান্ট আছে। জি, এটা মোটামুটি ধরেন যে আপনার 2 মাস পড়ছে আর কি। 2 মাস পড়ছে। প্রথম যে বাচ্চা হয়েছিল, কয়টা বাচ্চা হয়েছিল? 2টা বাচ্চা হয়েছে ভাই। উন্নত জাতের কস তো, এগুলা দেশি কসের না ভাই। জি জি জি, এগুলা উন্নত জাতের কস। এগুলা ছাগল 2টা করে বেশি বাচ্চা, 2টা করে বেশি বাচ্চা দেয়। আর এগুলা ছাগল আল্লাহর রহমতে পেট খালি রাখে না ভাই। অনেক ছাগল আছে ধরেন যে আপনার পেট খালি রাখে, একবার বাচ্চা দেওয়ার পরে 2-4 মাস, 6 মাস, 1 বছর চলে যায়, বাচ্চা দেওয়ার খোঁজ থাকে না। কিন্তু এগুলা তা না, কিন্তু এগুলা নিয়মিত ট্রিটমেন্ট দিতে হবে ভাই। নিয়মিত ট্রিটমেন্ট বলতে কিনমিট ডোজ করতে হবে বাচ্চা দেওয়ার, 1 মাসের মধ্যে কিনমিট ডোজ করতে হবে। আচ্ছা। আবার মোটামুটি ধরেন যে আপনার 1 মাস পরে ধরেন একটা লিভার টনিক খাওয়াই দিল, মানে 2 মাসের মধ্যে আবার হিট চলে আসলো। কিন্তু 2 মাসে না দিয়ে 2.5 মাসে আপনি বীজটা দেন। আচ্ছা। 2.5 মাসে দিলে এই বাচ্চাটা যে দুধ পাবে, বাচ্চাটা পরিপূর্ণ পরিপুষ্ট হয়ে গেল। আর মনে করেন যে এটাও আবার মানে হিট চলে আসলো, এটা প্রেগন্যান্ট হয়ে গেল, মানে এটা সারা বছর বাচ্চা দিতেই থাকবে আলহামদুলিল্লাহ। হিট 1 মাসের মধ্যে নিয়ে আসা যাবে, কিন্তু 1 মাসের ছাগলকে বীজ দেওয়া যাবে না, কারণ ওদের জ্বরে গোলার থাকে কাঁচা, বাচ্চা প্রসব করার পরে মানে ব্যথা ব্যথা হয়, তাছাড়া অনেক সমস্যা ভাই, মানে ওই সময় বীজ দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, দিলে ক্ষতি হবে। আপনি কেন নেবেন? এই 1 জোড়া বাচ্চা ধরেন যে আপনার দাম হচ্ছে 30 থেকে 35,000 টাকা দাম। এ তো দেশের না যে সারা বছর পাইলে মনে করেন যে আপনার 15,000 টাকা দাম হলো, এটা তো তা না। 3 থেকে 4 মাসে বাচ্চাগুলো আমাকে দেবে, আমি 30-35,000 টাকা জোড়া কিনে নেব। আচ্ছা, দুধের জন্য কেমন? বাচ্চার এগুলো দুধের অভাব নাই ভাই। আচ্ছা, দুধের অভাব, এগুলো দুধের অভাব নাই। আমরা একটু দেখাই দিই ভাই। আচ্ছা, একটু দেখেন। হ্যাঁ, এগুলো দুধ আছে এখনো, মোটামুটি ধান যে আপনার 1 কুয়ার বেশি দুধ হবে ভাই। হ্যাঁ, হাইট আছে মাশাআল্লাহ, হাইট আছে, আর হাইট তাছাড়াও আরো বাড়বে। এটা তো মানে 4 দাঁত, মানে কি চেংড়া ছাগল, কারণ 2-4-10 বার বাচ্চা দিবে আল্লাহর রহমতে, যত বাচ্চা দিবে তত বড় হবে। আমার দর্শকের জন্য দামটা যদি একটু বলতেন। এটা ভাই দাম চাচ্ছি মাত্র 22,000 টাকা ভাই। 22,000? জি ভাই, খুব সুন্দর একটি ছাগল এবং অনেক সুন্দর, অনেক প্রিন্টেড কালারিং ছাগল, 2 মাসের কনসেপ্ট আছে। জি জি, খুবই সুন্দর। আর এগুলা ছাগলের থেকে পেটে থেকে যেগুলা বাচ্চা বাড়াবে ওগুলা বাচ্চা কালারিং আসবে ভাই। ছাগল দেখতেছেন তার থেকে সুন্দর বাচ্চা আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ পাক যদি দেয়। আসলে তো ভাই 1.5-2 মাসের ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না ভাই, কিন্তু আমাদের উল্লেখ করার কারণ একটাই, অনেক ভাই নিয়ে যায়, বুঝে না, নিয়ে যায় মানে কিনমিন ওষুধ খাওয়ায়, কি কোনো অ্যান্টিবায়োটিক মারার পরে বাচ্চাটা নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, যার কারণে কিন্তু আমাদের বলে দেওয়া যে ভাই এটা এই কয়দিন প্রজনন করান আছে, বাদ বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি চায় আপনার আজকে পাঠা দিয়ে দেবো, আমরা কালকে মাল গাড়িতে উঠাই দেবো, সে প্রেগনেন্ট তো টিকে যাবে। আর আল্লাহ যদি না চায়, ওই 4 মাসে ছাগল নিয়ে যাবে, পানি খাওয়ানো ছাগল নিয়ে যাবে, গাছ থাকে না। আর এগুলা ধরেন যে আপনার মূলত বাচ্চা প্রোডাকশনের জন্য সবচেয়ে বেস্ট, বাচ্চাগুলো বাচ্চার জন্য অনেক ভালো। দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে
অর্ডার করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে এখানে এসেও নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। অনেক বড় মহিষের মতো একটা ছাগল ধরে আছেন, অনেক বড় ভাই, অনেক বড় হাইট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ছাগলের নিচেই চলে গেছি প্রায়। হাইট কিন্তু অনেক এবং অনেক বড়। বয়স কেমন এখন ভাই? এটা ভাই 6 দাঁত, দুইবার বাচ্চা দিছে, এবার তৃতীয়বারের মতো প্রেগন্যান্ট হইছে। প্রেগন্যান্ট আছে? জি জি প্রেগন্যান্ট আছে ভাই, আলহামদুলিল্লাহ। বাচ্চা কয়টা করে হইছে? এটা ভাই 2টা 3টা করে বেশি দেয় ভাই বাচ্চা, মানে তবে 3টা না হয় 2টা হয় বেস্ট ভাই। 2টা হয়, কারণ 2টা হয় বেস্ট, কারণ ছাগলের বান কিন্তু 2টা। জি আমি সেটাই বলছি, কিন্তু বাচ্চা হওয়া দরকার 2টা, কিন্তু 3টা যখন হয় অনেক সময় ধরেন 3টা হয়ে যায়। 3টা হলে একটা একটু সমস্যা হয়, কারণ ধরে খাওয়াতে হয়, ধরে খাওয়াতে হবে এবং একটা দুর্বল হয়ে যায়। কোন জাতের ছাগল? এই ছাগলটা ভাই থাকবে আমার বাড়ি, কেউ করবেন না এক নিয়ে বাড়াবাড়ি। এই ছাগলটা একটা বিটল জাতের ছাগি। বিটল জাতের ছাগি, আচ্ছা আচ্ছা আচ্ছা। 6 দাঁত বয়স, বিটল জাতের, খুবই সুন্দর, অনেক সুন্দর। আমরা কিন্তু প্রায় বলে থাকি যে দুধের রাজা বিটল এবং যমুনাপাড়ি, তার মধ্যে একটু দেখতেও পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে এটা বিটল দুধের রাজা, মানে কি ভাই দুধরাজ ছাগল। এগুলা ছাগল দুধরাজ ছাগল, এগুলা ছাগলে মনে করেন 2-2.5 লিটার করে দুধ হয়, তাই আমি এর নাম দিয়েছি দুধরাজ। দুধরাজ খামার উপযোগী এখন, অবশ্যই খামার উপযোগী। মানে কি এগুলা নিয়ে যায় রাখলে পারে ভাই 10টা কিনতে হবে না, 10টা টাকা একটা। দেশে কিনে পারবেন 10টা, এগুলো বুঝবেন একটা। যদি 10টা টাকা যদি মনে করেন একটা না দেয়, টাকা ব্যাগ দিয়ে দেবো। যেগুলো বড় ছাগল সেগুলোর বাচ্চা, যেগুলো সেগুলো বড় বড় বাচ্চা হয় অনেক বড় ভাই, অনেক বড় বাচ্চা হয়। হাই যে পাঠাগুলো আছে, অরিজিনাল যে পাঠা আছে, সেই পাঠাতে কিন্তু বিটগুলো করানো যাচ্ছে। জি অবশ্যই, আমাদের নাটোর জেলায় কিন্তু মানে নিম্নমানের কোনো পাঠা নাই ভাই। যেগুলা পাটা আছে সব উন্নত জাতের পাটা, তোতা, হরিয়ানা, শিরোহী সব উন্নত জাতের। আপনি কিন্তু এর আগে বলেছেন যে আপনার সব ধরনের ঘাস বা সব ধরনের খাবারই খায়। হ্যাঁ হ্যাঁ। আপনি কি খাওয়ান? আমি একটু দেই হচ্ছে কাঁঠালে পাতা, একটু কাঁচা ঘাস, এগুলা। আচ্ছা আচ্ছা। আর ওই যে বলে না ভাই, দাদা খাইলে দাদি খুশি, এই খাই খের আর ভুসি। আচ্ছা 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 আচ্ছা। আমার দর্শকের জন্য দামটা যদি একটু বলতেন ভাই। এটা দাম চাইলে তো অনেক চাওয়া হয়, কিন্তু চাওয়া না, এটা 25,000 টাকা দাম ভাই। 25,000? জি। অনেক বড় ছাগল কিন্তু, অনেক বড় ভাই। এগুলা গোশের মাপে বিক্রি করে 30,000 টাকার উপর গোশের মাপে বিক্রি করে। সেটাই বলছি, অনেক বড় ছাগল কিন্তু, অনেক বড় ছাগল। অনেকদিন পর আসছে আপনার চ্যানেলে, এখানে লাভ লসের হিসাব করে লাভ নেই, একটা অফার দিয়ে দিলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ। দরদামের সুযোগ? দরদাম বলতে ওই যে কিয়ারিং খরচ আমার, সবকিছু আমার, কিয়ারিং খরচটা এবং বিকাশ খরচ সম্পূর্ণই আমার। জি গোটা লাইভ ওয়েট কিন্তু ওয়েট আছে আপনার 55 থেকে 60 কেজি ওয়েট হবে। তাই হবে? এটা কিন্তু ইন্ডিয়ান কস, এটা কিন্তু বাংলাদেশি কস না ভাই। আচ্ছা। বাংলাদেশি কস আছে ওই যে আপনার দেশি দোআঁশলাগুলা, ওগুলা। এগুলা কিন্তু ইন্ডিয়ান কস, যারা চিনে তারা অবশ্যই বলবে। যারা বিশেষ করে হাই ক্রস জাতের ছাগলের খামার করানো ভাবছেন, তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারেন, খুব সুন্দর একটি ছাগল। আর একটা কথা আমরা প্রায় যে কথাগুলো বলে থাকি, সেটা দৈহিকভাবে যেগুলো হাইট ওয়েট বেশি, সেগুলো কিন্তু বাচ্চা অনেক বড় বড় হয়। আপনি এই ছাগলটা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু সংগ্রহ করতে পারবেন। শুধু জাকির ভাইয়ের সাথে তার আগে একটু ফোনে যোগাযোগ করে তারপরে ছাগল। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো থাকবে। যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিয়ে দিবে, কিন্তু দিতে হবে দূরত্ব ভাই। যদি 1-2 দিন পরে দেন তাহলে কিন্তু আমার জন্য একটু সমস্যা হবে, মানে বিক্রি হয় দিতে পারবেন না। জাকির ভাই পরবর্তী ছাগলটা দর্শককে দেখেন। জি ইনশাআল্লাহ। জাকির ভাই। জি ভাই। খুব সুন্দর একটি ছাগল ধরে আছেন, সাদা কালো ছাগল। কালো না ভাই, এটা কিন্তু চকলেট কালার ভাই। ও চকলেট, আচ্ছা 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 আচ্ছা। তো তার যে মেন যে কালার, এই কালারটাই আছে। আচ্ছা আচ্ছা। এটা কি তোতাপুরি জাতের ছাগল? জি ভাই, এটা তোতাপুরি। ছাগলটা ধরেন অনেক বোকা, খালি খাই গোতা, এর নামে হচ্ছে তোতা। তোতা, আচ্ছা আচ্ছা আচ্ছা। কালারও খুব সুন্দর, অরিজিনাল তোতা। বেলচা তোতা ভাই এগুলা। বেলচা তোতা? জি জি বেলচা। এই যে নিচের পাটি বানানো আছে, এই যে গলা কম্বল আছে, এই দেখেন দাঁত বাই হয়ে থাকে, দাঁত বানানো আছে, এই যে মুখের এই পাঁচটা ভাঁজ আছে। যারা চেনে তারা বলবে ভাই, আর যারা ধরেন আসলে অভিজ্ঞতা নাই, নতুন লোক, তারা বলবে যে ছাগল তো ছাগলই। আচ্ছা, ছাগল আর তোতা। আমি কিন্তু এখনো বুঝতে পারছি না দৈহিক বৈশিষ্ট্য দেখে আমি বুঝতে পারছি না পাঠা না পাঠি এটা। না না, এটা পাঠি। পাঠি? জি জি পাঠি। হ্যাঁ দর্শক, পাঠি। কারণ হচ্ছে এর যে দৈহিক বৈশিষ্ট্য এবং পিছনে সবকিছু মিলে যদি আমরা একটু চিন্তা করি, মনে হয় পাঠা, এবং সামনের যে সাইজ মনে হচ্ছে পাঠা, কিন্তু আসলে পাঠি। পাঠি খুব সুন্দর একটি পাঠি। বা একবার বাচ্চা দেওয়ার পরে সেগুলাকে মা ছাগল বলা হয়, আর এগুলাতে কিন্তু এমনি পাঠি বলা হয়। পাঠি মূলত পাঠি, ঠিক আছে। এখনো দাঁতে নেই? না না, দাঁতে নাই ভাই। বয়স কেমন এটা? বয়স কেমন হতে পারে? এটা মোটামুটি ধরেন আপনি 8 মাসে থেকে 9 মাস বয়স হবে। 8 থেকে 9 মাস? জি এরকম হবে। আজ দাঁতে কতদিন সময় লাগতে পারে? দাঁতবে ভাই 1 বছর না হলে ছাগল দাঁতে না ভাই। 1 বছর পার হয়ে যাওয়ার পরে দাঁতবে। এই ছাগলটাও কিন্তু বাচ্চা দেওয়ার পরে দাঁতবে ভাই। আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে? বাচ্চা দেওয়ার পরে দাঁতবে। কিন্তু তোতা ছাগল কিন্তু সচরাচর এরকম পাওয়া যায় না, মানে 2 দাঁত 4 দাঁতে তোতা ছাগল কিন্তু প্রথম বাচ্চা দেয়। হিটে আসতে কয় মাস সময় লাগতে পারে? না, এটা হিট আছে ভাই, 1 মাস পার হয়ে গেছে প্রজনন করান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 মাস পার হয়ে গেছে প্রজনন করা। আমি প্রজনন করা নিয়ে আসছি হবিবতপুর, আপনি তিনি প্রজনন করা নিয়ে আসছে, ওখানে পাটার প্রজননের ব্যবসা চলে, ওখান থেকে প্রজনন করান আছে। ও তো খুব সুন্দর সুন্দর পাঠা। আমার এর আগে আমরা সুন্দর পাঠা ভাই, জিবরা তোতা আছে, বেলচা তোতা আছে, বাক্সাবা কালার পাঠা আছে, সব ধরনের অনেক বড় বড় পাঠা। জি জি। দর্শক যারা নেবে, দামটা যদি একটু জানলে তো সবচেয়ে ভালো হয়। দামটা কেমন আসতে পারে ভাই? এটা ধরেন আসলে তোতা ছাগলের দাম সবাই জানে ভাই, কিন্তু এই কোয়ালিটি একটা বাচ্চা ধরেন অন্য জায়গায় কিনতে গেলে মোটামুটি 35-40 হাজার টাকা দাম লাগবে, কিন্তু আমার কাছে ওগুলা না ভাই, এটা 30,000 টাকা দাম মাত্র। 30,000? জি।
খুবই সুন্দর ছাগল। দরদামের কোনো সুযোগ কি থাকবে? হ্যাঁ, দরদাম হালকা কিছু সীমিত। দরদামের সুযোগ থাকছে, যদি নাই দিই তাহলে আর কি হলো? জি, সেটা অবশ্যই। ওই যে কথাই আছে না ভাই, এইগুলা ছাগলে কিন্তু বাবার ওই যে আপনার যেগুলা কচের মাল দেখাচ্ছি ওগুলোর সাথে যদি এগুলা তুলনা করেন তাহলে কিন্তু হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে খুব সুন্দর একটি ছাগল নিতে পারে। ক্যারিং খরচ এবং বিকাশ খরচ যেহেতু ভাই নিয়ে নিয়েছে, তাতে সমস্যা নেই, দরদামেরও একটু সুযোগ আছে। ভাইয়ের সাথে যারা নিতে আগ্রহ প্রকাশ করছেন তারা ভাইয়ের সাথে ফোনে কথা বলে দরদাম করে নিতে পারবেন। আমি এমন একটা লোক ভাই, যদি আমার মনের সাথে মন মিলে যায় ভাই, ইনশাল্লাহ মনে করেন যে আমার ক্যাশ টিকা হলো আমি তাকে মালি লস দিয়ে দিতে পারবো না ভাই। আমার কিনা অবশ্যই কিনা, লস দিয়ে দিতে পারবো না, কিন্তু ক্যাশ টিকা হলো দিয়ে দেবো আমি। সুন্দর একটি, যারা বিশেষ করে অরিজিনাল তোতাপুরি জাতের ছাগলগুলো খুঁজছেন, তো জাকির ভাই আমরা পরবর্তী ছাগল দর্শকদের দেখে। জাকির ভাই, জি ভাই, খুবই সুন্দর কালার একটি ছাগল ধরে, অনেক সুন্দর কালারিং ভাই, খুবই সুন্দর কালার। কালারটা আমার খুবই ভালো লাগছে, আসলে বিশেষ করে আনকমন কালার ছাগলের মধ্যে এই কালারগুলো, গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে যে খয়েরি যে ডোরা এবং সাদা ডোরা, এটা আসলেই মানে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে এই কালারগুলো। এর আগে যে ছাগলগুলো ছিল বাংলাদেশে, এই কালারগুলো কিন্তু খুবই ছিল না বলেছিলাম। যমুনাপাড়ি বা ব্ল্যাক বেঙ্গলের মধ্যে কিন্তু এই কালারগুলো ছিল না। এখন বর্তমান সময়ে এই কালারের ছাগলগুলো আমরা দুই একটা যা দেখেছি তাও তোতাপুরির মধ্যে ছিল। তোতাপুরির ভিতর ভাই, এগুলো তোতার ভিতর ছাড়া জাত হয় না, এই কালার হয় না। কোন জাতের ছাগল ভাই? এটা ছাগলের পেটে থাকবে সাদা। জি, ছাগলটা অনেক বোকা। জি, হ্যাঁ, এটাই সেই বাঘা তোতা, এইটাই সেই বাঘা তোতা। জি জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বাঘা তোতা। এর বয়স কেমন? বাঘা তোতা ভাই, এটা 2 দাঁত বয়স ভাই। 2 দাঁত বয়স, অর্থাৎ একবার কি বাচ্চা দিয়েছে এটা? না না, এটা একবার বাচ্চা দেয় না ভাই, এবার প্রথমবার প্রেগন্যান্ট। জি, এটা 2 দাঁত। জি জি জি, এগুলা ছাগল 2 দাঁতের বেশি, 2.5 দাঁত হলে টাকা ব্যাক ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 2 দাঁত বয়স, খুব সুন্দর কালার এবং হাইটও যথেষ্ট আছে। তো সেই ক্ষেত্রে দামটা যদি একটু আমার দর্শকদের মনে ভাই, এটা পড়বে 25 ভাই। 25? জি, এটা 25 পড়বে। 25,000, খুবই সুন্দর। এটা বাঘা তোতা ছাগল ভাই। এগুলা ছাগল যদি মনে করেন যে আপনার একটাও বাচ্চা দেয় ভাই, বাচ্চাতে একটা দিবেই না, একটা বাচ্চা দিলে মনে করেন একবার চালানেই টাকা উঠে যাবে, টাকা উঠে যাবে। দেন 3 মাস 4 মাসের বাচ্চাগুলো মনে করেন যে 35-40 হাজার টাকা জোড়া সেল হয়ে যায়। এগুলা ছাগলে কিন্তু এই দেশি ছাগল না, তো মনে করেন যে আপনার ওই সারা বছর পেলে 15,000 টাকা দাম হবে, তা তো না। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করে ছাগলটা নিতে পারবেন এবং এখানে এসেও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে আমরা পরবর্তী ছাগল। জাকির ভাই, জি ভাই, এই যে সাদার মধ্যে একটু ফুটি ফুটি দিয়ে রাখছেন, এগুলো কি কালার দিয়েছেন? তো এগুলা মেহেন্দি ভাই, এগুলা মেহেন্দি কালার। হ্যাঁ, এই যে এগুলা কিন্তু আল্লাহ প্রদত্ত কালার। আচ্ছা আচ্ছা, এগুলা এই যে পিছনের যে অংশগুলা, এগুলা কিন্তু এই যে শখ করে আমার ছোট বোন আছে, এগুলা দিয়ে দিছে চিতা বাঘের মতো একটু ডোরা কাটা, মানে একটু সুন্দর লাগবে দেখতে, সুন্দর ভালো লাগবে, এই জন্য রেখে দিছে। আমি বললাম যে কাল আমি ছাগল ভিডিও করব, তো এগুলা দিলে এখন বলছে ভাইয়া দিয়ে ফলাইছি। আচ্ছা, সমস্যা নেই, তারপর ভালো লাগছে। আচ্ছা, এর মধ্যে থেকে যদি বাচ্চা আসে, সেই ক্ষেত্রে বাচ্চা কি এরকম ফুটি ফুটি আসার সম্ভাবনা আছে? না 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 ভাই, না, এটা তো ধরেন যে কালার, ঠিক আছে, আর এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত কালার, মানে এই কালারটা আসবে, এরকম ছাপা কালারটা আসবে, ঠিক আছে, আবার গোটা বডিও কালারিং হতে পারে আর কি। তো যাই হোক, খুবই সুন্দর। এটা কোন জাতের ছাগল? বাঘা তোতা। বাঘা তোতা, জি, খুবই সুন্দর একটি ছাগল বাঘা তোতা। বয়স কেমন এখন এটা? এটা ভাই একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা হয়েছিল, বাচ্চা দুটো আমি বিক্রি করছি, এটা একবার বাচ্চা দিছে। এখন কি এটা কনসেপ্ট আছে? এটা মোটামুটি আপনার 1 মাস পার হয়ে গেছে ভাই, 1.5 মাসে পড়ছে, জিবলা তোতা দিয়ে প্রজনন করাইছে। আচ্ছা, আমার পরিচিত লোক যেখান থেকে কালেকশন করছে, খুবই পরিচিত, ওইনে বলে দিছে ওর কাছে ভিডিওটা আছে। জি, ভিডিওটা আছে, যদি আমি ওর সাথে যোগাযোগ করে যদি নিতে পারি ভিডিও, আপনাকে আমি দিতে পারবো। আলহামদুলিল্লাহ, তাতে সমস্যা নেই। এগুলো ছাগল ধরেন আসলে আমাকে বিশ্বাস করে নিতে হবে ভাই। জি, ওই ভিডিওর আশা করে নেবেন তা করা যাবে না ভাই, আমাকে বিশ্বাস করলে নিতে পারেন ভাই। আলহামদুলিল্লাহ, 1-1.5 মাসের কনসেপ্ট আছে, সুন্দর একটি ছাগল তোতাপুরি, ফার্স্ট টাইমে বাচ্চা দিয়েছিল, এখন 2 দাঁত বয়স। না, এটা দাঁত হচ্ছে ভাই 6টা, মানে 4টা ছিল, নতুন এই যে 6টা হয়েছে, 6 দাঁত বয়স, তার মানে 2বার বাচ্চা দিয়েছে। 2বার বাচ্চা দিয়েছে, 2বার বাচ্চা, তৃতীয়বারে আছে কনসেপ্ট। বাচ্চা তো 2টা করেই হচ্ছে, 2টা করে বাচ্চা হয় ভাই, 2টা করে। দামটা কেমন আসবে? দাম পড়বে 18,500 মাত্র। 18,500 দিলাম একটা অফার। খুবই সুন্দর, 18,500, অনেকটা পর্তার মধ্যে আছে। তো দরদামের কি সুযোগ রাখবেন? দরদামের বলতে আচ্ছা দিলাম, সুযোগ দিলাম। আচ্ছা, দরদামের একটা সুযোগও থাকবে। জি, শুধু আপনার জন্য, রাখাল বন্ধু চ্যানেলের জন্য আর কি, ফার্স্ট টাইম যেহেতু এর আগে একবার করছেন, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ছাগলটা অর্ডার করে এবং এখানে এসেও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। জাকির ভাই, আমরা পরবর্তী ছাগলের দর্শকদের দেখাই। জাকির ভাই, জি ভাই, কাঁঠালে পাতা মনে হয় যে যতগুলো খাবার আছে ছাগলের, তার মধ্যে মনে হয় সবচেয়ে প্রিয় কাঁঠালে পাতা। কাঁঠালের পাতা প্রিয়, এবং কাঁঠালের পাতা হচ্ছে আপনার কয়েকটা রোগের কাজ করে ভাই। আচ্ছা, একটা ঔষধ জাতীয় জিনিস, এটা ঔষধি গুণগুণ আছে এর মধ্যে। হ্যাঁ, অবশ্যই ভাই, কাঁঠালের পাতা আপনি 10টা প্যারাসিটামল খাওয়া যায় কাজ হবে, মানে 10টা ভিটামিন খাওয়া যায় কাজ হবে। আপনি সকাল করে একবার করে কাঁঠালের পাতা দেবেন, সকাল করে, তার কাজ করবে একটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত আল্লাহ পাক ওর কষ্ট আছে না ভাই, কষ্টই হচ্ছে আপনার ঔষধ, ঠিক আছে, ওটা পেটে যাওয়া মাত্র আল্লাহর রহমতে কাজ হবে। আবার মনে করেন যে পাতলা পায়খানা করে না ছাগল, সকাল করে ভুসি খাওয়ায় খালি পেটে, আপনি প্রত্যেকদিন 1 মুঠ করে পাতা দিয়ে 10টার দিকে ভুসি দিবেন,
আর পাতলা পায়খানা করবে না, হবে না, হবে না। আলহামদুলিল্লাহ। এটা কোন জাতের ছাগল? পূর্বে বললাম বাঘা তোতা। বাঘা তোতা, এই সেই বাঘা তোতা, অনেক সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল বাঘা তোতা। তোতার ভিতর তো ধরেন 4 প্রজাতির ছাগল, জিবলা তোতা, তারপর জিবলা তোতা, বেলচা তোতা, আপনার ওই বাঘা তোতা, মিয়তি তোতা। মিয়তি তোতা। তো আসলে ভাই এগুলা বাঘা তোতা বলার কারণ এই যে বাঘ সাবা কালারের জন্য। জি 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 জি। বয়স কেমন এখন এটার? এটা ভাই 3 দাঁত ছিল, তো এটা 4 দাঁত মানে এখনো পূরণ হয় নাই। এই আচ্ছা দেখেন আচ্ছা, 4 দাঁত এখনো এখনো পূরণ হয় নাই। 3 দাঁত উঠে সাইডছে মানে এখনো আচ্ছা আচ্ছা 1 দাঁত উঠাই নাই। বাচ্চা ফার্স্ট টাইম একবার দিছে সম্ভবত? জি, একবার বাচ্চা দিছে ভাই। এটা একবার বাচ্চা দিছে। কনসেপ্ট আছে এটা 2 মাস পার হয়ে গেছে ভাই। 2 মাস পার হয়ে গেছে? জি, 2 মাস পার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। প্রথমবার বাচ্চা কয়টা হয়েছিল? 2টা বাচ্চা হয়েছে ভাই। এবার তো এটা 2টা হয়েছে। জি, এখন ধরেন ভাই ওটা আল্লাহর হাত ভাই, ওটা আমার আপনার কাছে। তবে আশা করা যায়, আশা করা যায় 2টা হবে, আশা করা যায়। তো দামটা 32,000 টাকা দাম। 32,000? জি, ফিক্সড। এগুলো ছাগল ধরেন 40-45 করে কিনতে হবে ভাই। যদি 40-45 এর নিচে কোথাও পাই ছাগল এমনি দিয়ে দিলাম। একটা ছাগল নিয়ে চ্যালেঞ্জ করলাম আমি। আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে খুব সুন্দর একটি ছাগল, যারা অরিজিনাল তোতাপুরি জাতের ছাগল খুঁজছেন তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারেন। তো জাকির ভাই, আমরা পরবর্তী ছাগলটা দেখাই। আপনার ছাগল আরো অনেকগুলো আছে, এত সময় হাতে যেহেতু আমাদের কাছে নেই আজকে। না, মেঘের আবহাওয়া খারাপ তো ভাই, এই যে কাদো সবাই কিন্তু দেখতেছে ভাই। এই কাদুর ভেতর কিন্তু ওইভাবে ছাগল বাইর করা যাচ্ছে না। তবে আল্লাহ বাঁচালে কথা দিলাম, মানে সামনের সপ্তাহে আবার মনে করেন যে এই যা দেখতেছেন তার থেকে ডবল দেবো। আল্লাহর রহমতে আবহাওয়া ক্লিয়ার হয়ে যাবে, সবগুলো বাইক দেখাবো। কেউ যদি চাই ভিডিও কলে দেখতে আমি দেখাই দেবো, তাদের সমস্যা নেই। আমাদের সর্বশেষ ছাগল, এটা কোন জাতের ছাগল? শিরোহী তোতার ক্রস। শিরোহী তোতার ক্রস, খুব সুন্দর কালার কিন্তু। জি, অনেক সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর। এবং বয়স কেমন এখন এটা? 6 দাঁত, নতুন 6 দাঁত। জি, আলহামদুলিল্লাহ, 6 দাঁত বয়স, অর্থাৎ 2বার বাচ্চা দিয়েছে। এখন কি কনসেপ্ট আছে এটা? যে এটা মোটামুটি আপনি ধরেন 2 মাসে পড়ছে, 2 মাস পূরণ হয় নাই, 1.5 মাস ধরে নিতে হবে ভাই। 1.5-2 মাস, 1.5 মাস ধরে নিতে হবে এরকম। তবে 1.5 মাস 2 মাসের ওই রকম উল্লেখযোগ্য কোনো গ্যারান্টি না, কিন্তু এটা জাস্ট আপনার ওই বলা হয় এই জন্য যাতে কেউ মানে অ্যান্টিবায়োটিক একে না করে। আচ্ছা আচ্ছা। যদি অ্যান্টিবায়োটিক করে তাহলে মানে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। আর মনে করেন 3 মাস পর্যন্ত তো শুধু রক্তের দলা থাকে ছাগলের। আচ্ছা, হ্যাঁ। শিরোহী ছাগল চেনার আরেকটি উপায় আমি দর্শককে একটু বলবো। এই পিঠটা একটু ডাউন হবে, পিঠ ডাউন হবে, এই যে মাথাটা চোকা হবে, পিঠ ডাউন হবে। এটা বৈশিষ্ট্য। কারণ অনেক সময় মানে দর্শক কিন্তু বুঝতে পারে না যে কোনটা শিরোহী, কোনটা তোতাপুরি, কোনটা হরিয়ানা। এর চেনার উপায় হচ্ছে পিঠ ডাউন হয়, একটু সুন্দর হয়। 2বার বাচ্চা দিচ্ছে, 3য়বার কনসেপ্ট আছে। তো দামটা কেমন চাচ্ছেন এটার? এটা ভাই 16,500 ফিক্সড। 16,000 মাত্র? জি, মানে অনেক কমে কিন্তু দিচ্ছেন। একদম কমে দিলাম। শেষ ভালো যার দেশ ভালো। জি, সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। খুবই সুন্দর। সর্বোচ্চ 4 মাস ওয়েট করতে হবে, মানে বাচ্চা দেওয়ার 4 মাস ওয়েট করতে হবে। বাচ্চা দেওয়ার পরে থেকে 4 মাসের মধ্যে 30 থেকে 35,000 টাকা জোড়া আমি কিনে নিই ভাই বাচ্চা। খুব দ্রুত বংশ বিস্তার, খুব দ্রুত। আর এগুলো পরিচর্যা রাখলে ভালো থাকে, কোনো সময় পেট খালি রাখে না, পেট খালি রাখে না কোনো সময় না। তো ঠিক আছে জাকির ভাই, আপনার সাথে কথা বলে আমরা অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রে অত্যন্ত সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।